হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আমার ডেয়ারি খামারটা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আমার যে খামার সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আপনারা সামনের পাশটা খোলা রাখতে হবে যাতে প্রচুর আলো বাতাস যেতে পারে খামারের ভিতরে। কেননা আলো বাতাস যদি না যেতে পারে তাহলে এ গাভীদেরকে সমস্যা হবে। যত আলো বাতাস যাবে তত ওদের জন্য ভালো। আমার খামারটা দেখেন, এটা সকালবেলার দৃশ্য। প্রচুর আলো বাতাস না গেলে এদের পায়ে যে খুর আছে এদের সমস্যা হতে পারে। কেননা এদের পায়ে আপনার পোকা হতে পারে এবং খোরা রোগের সমস্যা হতে পারে। সেই জন্য যে কোনো আপনারা শেড তৈরি করবেন যাতে প্রচুর আলো বাতাস ভিতরে আসতে পারে। আলো বাতাস আসলে গরুদেরকেও সেরকম গরমও লাগবে না এবং রোগবালাই থেকে মুক্ত থাকবে খামারটা। সেজন্য আপনারা যারা শেড তৈরি করবেন যাতে প্রচুর আলো বাতাস ঢুকতে পারে খামারের ভিতরে। আর গোয়াল ঘরটা সবসময়, খামারটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আমার খামারটা দেখুন, ওর গাভীগুলো দেখুন। আমি যে দৈনন্দিন কাজকাম করে থাকি তার উপরে আমার এই ভিডিওটা বানানো হয়। আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন ও লাইক আর শেয়ার করবেন। এটা আমার সকালবেলার দৃশ্য। দেখেন, খামারের ভিতরে আমি গোবর সম্পূর্ণ উঠিয়ে ফেলেছি। এখন এদেরকে গোসল করানো হবে। ওর নান্দাগুলো সাফ করে পরিষ্কার করা হবে। প্রত্যেক দিন আপনারা নান্দাগুলো ভালোভাবে পরিষ্কার করবেন। বাসি খাবার এদেরকে দেবেন না। বাসি খাবার দিলে এদের ফুড পয়জন হয়ে যেতে পারে এবং গ্যাস হতে পারে পেটের ভিতরে। সেজন্য খামারিদের উদ্দেশ্য করে একথা বলছি, যারা নতুন খামারি তারা অবশ্যই বাসি খাবার এদেরকে দেবেন না। বাসি খাবার দিলে ফুড পয়জন হয়ে যাবে, তখন আপনার সমস্যা হবে, গ্যাস হয়ে যাবে। মানুষের যেরকম গ্যাস হয়ে যায় সেরকম। নান্দাটা এরকম নিট অ্যান্ড ক্লিন রাখবেন এবং নান্দার ভিতরে কোনো স্যাদলা রাখবেন না। স্যাদলা হলে এই পানির সাথে ওতে জীবাণু হয়ে যেতে পারে। সেজন্য এই স্যাদলাগুলো সম্পূর্ণ পরিষ্কার করে রাখবেন সব সময়। প্রত্যেক দিন নান্দাগুলো পরিষ্কার রাখবেন। আমার খামারটা দেখুন। দেখেন কত খোলা আমার সামনে। এই জায়গার থেকে বাতাস ভিতরে যায়, পিছন দিয়ে বাতাস বেরিয়ে যায়। এটা আমার জাউনা কাটা ঘর। এটা মেশিন। এই গোয়াল ঘরে 5টা গরু আছে আমার। এই গোয়াল ঘরটাও দেখেন।
এরকম খোলামেলা রাখবেন যাতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস ঢুকতে পারে খামারের ভিতরে, তাহলে রোগ জীবাণু থেকে মুক্ত থাকবেন। এ আমার দুটো বাছুর দেখেন বাইরে বান্ধা। আমি দেখো চুন মেরেছিলাম কাল। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, ওর লাইক আর শেয়ার করবেন। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। খুদা হাফেজ।